প্রতি বছর বিশ্বের কোটি কোটি মানুষ তাদের ভ্রমণের জন্য ট্রেন ব্যবহার করে থাকেন। দ্রুত এবং দীর্ঘ যাত্রার জন্য ট্রেন একটি গুরুত্বপূর্ণ অংশ হয়ে উঠেছে। আমরা প্রায় সবাই অবশ্যই ট্রেনে ভ্রমণ করেছি, কারণ ট্রেনটি কেবল ভ্রমণের জন্য খুব আরামদায়ক তা নয়, এর খরচ অন্যান্য যানবাহন থেকে অনেক কম, যেমন বিমান, গাড়ি ইত্যাদির খরচের তুলনায় অনেক কম খরচের পাশাপাশি ট্রেন ভ্রমণকে আনন্দদায়ক বলে মনে করা হয়। কিন্তু আপনি কি জানেন যে ট্রেনে আমরা যাতায়াত করি সেই ট্রেনের বগির রং কেন ভিন্ন হয়, কেন আলাদা হয়, কেন বিভিন্ন কালারের হয়? প্রায়শই আপনি দেখতে পাবেন যে অনেক ট্রেনে লাল এবং নীল রঙের বিভিন্ন কোচ থাকে। এর পেছনে রয়েছে অনেক কারণ। চলুন জেনে নেওয়া যাক সে সম্পর্কে আজকে। ট্রেনের ব্যাপক ব্যবহার। বর্তমানে লাখো লাখো মানুষ প্রতিদিন তাদের অফিস, বাড়ি, গ্রাম, শহর বা পর্যটন এলাকায় যেতে ট্রেন ব্যবহার করেছেন। বর্তমানে লাখো লাখো মানুষ প্রতিদিন তাদের অফিস, বাড়ি, গ্রাম, শহর বা পর্যটন এলাকায় যেতে ট্রেন ব্যবহার করছেন। এছাড়া এক দেশ থেকে অন্য দেশে বা এক রাজ্য থেকে অন্য রাজ্যে কোটি কোটি টন পণ্য পরিবহনের জন্য ট্রেন ব্যবহার করা হয়। কোচের রং। যাত্রার সময় দেখা যায় ট্রেনের বগির রঙের তারতম্য। কোচে নীল, লাল, সবুজ এবং কখনো কখনো সাদা থাকে। কোচের রং আলাদা রাখার পেছনে রেলওয়ের একটি বড় কারণ রয়েছে। অনেক চিন্তা ভাবনা করে এটিকে নতুন রূপ দিয়েছে ভারতীয় রেল। প্রতিটি রঙের কোচের বৈশিষ্ট্য রয়েছে আলাদা আলাদা। নীল কোচ। রেলওয়ের নীল রঙের কোচের পেছনে কারণ হলো এই কোচটিকে বলা হয় ইন্টিগ্রাল কোচ। আসলে এই কোচগুলো লোহার তৈরি এবং এয়ার ব্রেক ব্যবহার করা হয়। এগুলি চেন্নাইতে অবস্থিত ইন্টিগ্রাল কোচ ফ্যাক্টরিতে তৈরি করা হয়, তবে ধীরে ধীরে এখন তাদের জায়গায় অন্যান্য রঙের কোচ ব্যবহার করা শুরু হচ্ছে। তবে আজও এই কোচগুলি মেল এক্সপ্রেস এবং ইন্টারসিটির মতো ট্রেনগুলিতে পাওয়া যায়। পুরনো সময়ে এই কোচ অনেক ব্যবহার করা হলেও এখন এর ব্যবহার কমে গেছে। এর ওজনও বেশি। যদি আমরা এর গতিবেগের কথা বলি তাহলে এর সর্বোচ্চ গতি প্রতি ঘন্টায় 120 কিলোমিটার। তাই এটি মেল এক্সপ্রেস এবং ইন্টারসিটির মতো ট্রেনে ব্যবহার করা হতো। একে ICF কোচও বলা হয়ে থাকে। লাল কোচ। যদি আমরা লাল রঙের কোচ ব্যবহারের কথা বলি তাহলে এই কোচটি 2000 সাল থেকে ব্যবহৃত হচ্ছে। এই কোচ জার্মানি থেকে ভারতে আনা হয়েছিল, তবে এখন এটি তৈরি হচ্ছে পাঞ্জাবের কাপুরথালায়। এই রঙের কোচের বিশেষত্ব হলো এগুলো অ্যালুমিনিয়াম দিয়ে তৈরি এবং অন্যান্য কোচের তুলনায় হালকা। এছাড়াও এতে ডিস্ক ব্রেক দেওয়া আছে। এই ট্রেন প্রতি ঘন্টায় 200 কিলোমিটার গতিতে ছুটতে পারে। রাজধানী এবং শতাব্দীর মতো দ্রুত চলমান ট্রেনে এগুলো ব্যবহার করা হয়ে থাকে। লাল কোচকে বলা হয় লিঙ্ক হফম্যান বুশ বা LHB। সবুজ কোচ। আপনি অবশ্যই সবুজ কোচ সহ ট্রেন দেখেছেন। বর্তমানে গরিব রথ ট্রেনে সবুজ রঙের কোচ ব্যবহার করা হচ্ছে। একই সঙ্গে মিটার গেজ ট্রেনে বাদামি রঙের কোচ ব্যবহার করা হয়। সবুজ রঙের কোচের গতিও বেশি, যার কারণে এর রং সবুজ করা হয়েছে। এই ট্রেনগুলি বেশি গতিতে চালানো যেতে পারে। গরিব রথ এর মধ্যে বিশিষ্ট এবং যতদূর বাদামি রং সম্পর্কিত। বাদামি রঙের কোচ ছোট লাইনের ট্রেনগুলিতে ব্যবহৃত হয়েছিল, তবে এখন এটি সীমিত পরিমাণে ব্যবহৃত হচ্ছে। কিছু সুপারফাস্ট ট্রেনে বগি বাদামি রঙের দেখা গেলেও এখন মালবাহী ট্রেনে বেশি ব্যবহার করা হচ্ছে।